নমস্কার, সুতপা স্টোরিজে সবাইকে স্বাগত। কালকে গিয়েছিলাম চিনার পার্কের কাছে শিবম অটোমোবাইলসে। এটা গাড়ির একটা কার অ্যাক্সেসরিজের দোকান, গাড়ির সমস্ত অ্যাক্সেসরিজ এখানে পাওয়া যায়। তো প্রথমে গাড়িতে যেগুলো অন্তত লাগাতেই হবে সেইগুলোর জন্য কালকে এই দোকানটায় গিয়েছিলাম। এই দোকানটা চিনার পার্কের কাছে চানক হসপিটাল তার একটু পরে, সার্ভিস রোডের ওপরেই দোকানটা রয়েছে। তবে যে সমস্ত কাজগুলো গাড়ির করাবো তার জন্য বললো প্রায় 4 ঘন্টা সময় লাগবে। তাই বেরিয়ে পড়লাম, একটু হাঁটতে শুরু করলাম। তো চলে এলাম, আমাদের তো আবার একটু পেট পুজো না করলে হয় না। তো এলাম নিউ টাউন ধাবা, বেশ সুন্দর, সামনেটা বেশ বাঁশ দিয়ে টেবিল চেয়ারগুলো করা, বেশ সুন্দর লাগলো দেখতে। কিন্তু গরম বলে আর বাইরে বসলাম না। ভিতরের অ্যাম্বিয়েন্সটাও বেশ সুন্দর। ধাবা বলে একটা সেই পাঞ্জাবি স্টাইলের নানা রকম ব্যাপার রয়েছে। সেই সর্দারজি বেল্লে বেল্লে করছে, এরকম একটা অ্যাম্বিয়েন্সটা তৈরি করা, বেশ ভালোই লাগলো। এটা মেনু কার্ডে সব রকমই আছে, রাইস থেকে নুডলস থেকে স্টার্টারে নানা রকম জিনিস সব কিছুই দেখলাম পাওয়া যায়, রুটি, তাছাড়া অন্যান্য সব কিছুই রয়েছে। প্রথমে ওনারা মিনারেল ওয়াটার দিয়ে গেলেন, তারপর আমরা অর্ডার করেছিলাম চিকেন সুইট কর্ন স্যুপ। স্যুপটা কিন্তু থিকনেসটা ঠিক ভালোই লাগলো, মানে ভালো মতোই লাগলো। মানে অনেক জায়গায় দেখি খুব পাতলা করে, সেই পাতলা ব্যাপারটা নয়। আর চিকেনই বলুন আর সুইট কর্নই বলুন বেশ ঘনই আছে, আর টেস্টটাও বেশ সুন্দর। তারপরে নিয়েছিলাম ড্রাই চিলি চিকেন, এটাও বেশ ভালো খেতে। তারপর নিয়েছিলাম সিজওয়ান রাইস আর হক্কা নুডলস, তার সঙ্গে নিয়েছিলাম চিলি মাশরুম। আমি প্রথমে রাইস আর চিলি মাশরুমটা নিলাম। রাইসটা মোটামুটি ঠিকঠাকই আছে, কিন্তু মাশরুমটা কিন্তু খুব সুন্দর করেছে। আর নুডলসটাও বেশ ভালো। তারপর একটা পেপসি নিয়ে বেরিয়ে পড়লাম। চারিদিকের এই অ্যাম্বিয়েন্সটা আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি আর একবার ক্যাপচার করলাম। এটাও ওই সার্ভিস রোডের ওপরই অবস্থিত। এটা ওই মেট্রো রেলের যে কাজ হচ্ছে সেই কাজের জন্য হয়তো একটু দেখতে অসুবিধা হবে, কিন্তু ওইখানেই রয়েছে। আবার ফিরে এলাম শিবম অটোমোবাইলে। তো যেটা রেস্টুরেন্টটার কথা, ধাবাটার কথা, পরিমাণটা কিন্তু প্রচুর পরিমাণে দিয়েছে, সেই জন্য আমরা কিছুটা খেতেও পারিনি, পার্সেল করে আবার নিয়ে এসেছি। দেখছি ওদের গাড়ির কাজ মোটামুটি শেষের দিকে। তারপর গাড়ি নিয়ে চলে আসছি বাড়ির দিকে। তখন রাত্রি প্রায় 10টা বাজে। আমি বারবারই বলি, রাতের কলকাতারও একটা খুব সুন্দর মায়াবী রূপ আছে। দেখতে দেখতে চলে এলাম লেক টাউন মোড়। আর লেক টাউন মোড় মানেই নিজের জায়গা, এলাকার মধ্যে চলে এসেছি। তবে যেটা বলার, প্রচণ্ড গরম পড়েছে, বিশেষ করে বাচ্চা আর বাড়ির যারা বয়স্ক মেম্বার আছেন তারা অতি সাবধানে থাকবেন। বেশি বেশি করে জল খাবেন, ডাবের জল খাবেন, আখের রস খাবেন। বাড়ি থেকে প্রয়োজন না থাকলে বেরোবেন না, যেগুলো অ্যাকচুয়ালি ডক্টরসরা যে অ্যাডভাইসগুলো দিয়ে থাকে
আমিও সেইগুলোই জাস্ট আপনাদের একবার রিমাইন্ড করে দিচ্ছি। জাস্ট আর যাদের বাড়ি থেকে না বেরোনো, মানে বেরোনো ছাড়া কোনো অপশান নেই, কাজে তো বেরোতেই হবে, তারাও পর্যাপ্ত সাবধানতা অবলম্বন করবেন। জলের বোতল সবসময় সঙ্গে রাখবেন। যতটা পারবেন শরীরের অংশ মানে হাত, মুখ এগুলো ঢাকা দিয়ে রাখবেন। সানগ্লাস ব্যবহার করবেন, ছাতা ব্যবহার করবেন, কারণ প্রচণ্ড ওয়েদারটা খারাপ, এতটাই খারাপ যে কবে বৃষ্টি আসবে তার জন্য আমরা সবাই তীর্থে কাকের মতো বসে আছি। খুব ছোট ব্লগ, দেখবেন পুরোটা, সময় খুব একটা বেশি লাগবে না। বাড়ির দিকে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই শিবম অটোমোবাইলে যদি দরকার পড়ে যাবেন, আর নিউ টাউন ধাবাতেও একবার ট্রাই করে আসবেন। আজকে তাহলে এখানেই রাখি। লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাবস্ক্রাইবটা কিন্তু করতেই হবে। যারা ফেসবুক, ইনস্টাগ্রামে দেখছেন তারা ফলো করবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। একটাই কথা বারবার বলছি, প্রচুর গরম, খুব সাবধানে থাকবেন। শুভরাত্রি, ধন্যবাদ।